সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, সবাইকে মডার্ন ফার্ম বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমরা আছি টুঙ্গিপাড়া উপজেলাধীন প্রত্যন্ত অঞ্চল বাইগেরকুর গ্রামে। আজকে আপনাদের দেখাবো একটা গরুর খামার করে কিভাবে স্বাবলম্বী হওয়া যায়, খামারের কিভাবে পরিচর্যা করে এবং কিভাবে শুরু করছে গরু পালন এবং এখন পর্যন্ত লাভে আছে না লসে আছে, সম্পূর্ণ বিস্তারিত আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা দেখতে থাকুন। সচিন ভাই, কেমন আছেন আপনি? হ্যাঁ, ভালো আছি। আপনি তো ভালো আছেন? জি, ভালো আছি। আপনারা এই খামার করতেছেন কতদিন যাবত? এই 2.5 বছর। আর এখানে কি কি প্রজাতির গরু আছে? এখানে গরু আছে ফ্রিজিয়ান গরুই বেশি, কিন্তু আর আমাকে কয়েকটা নতুন বকনা হয়েছে গির, যা ইন্ডিয়ান বলে। আর কিছু দেশি গরু আছে, এই ফ্রিজিয়ান গরুই বেশি। 52টা গরুর ভিতর প্রায় 35টা গরুই আছে ফ্রিজিয়ান। সচিন ভাই, গরুর জন্য কি কি খাবার বরাদ্দ, রেগুলার কি মাফিক খাবার খাওয়ানো হয়? শোনেন, আমরা খাওয়াই ফিট, তারপরে ওই মুগফলের খোসা, তারপরে বুটির খোসা, তারপরে মাঝে মাঝে একটু খৈল খাওয়াই, তারপরে ভুসি, তারপর ওই বুটির খোসা, তারপরে এলো মুগির খোসা, তারপর ভুসি। এগুলো বর্তমান খাচ্ছি, একটু দাম বেশি তো, ভুট্টো খাওয়াই, বর্তমানে এইগুলো খাচ্ছি। আচ্ছা, আপনাদের খামারে হচ্ছে প্রত্যেকটাই ফ্রিজিয়ান গাভী? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রিজিয়ানই প্রায়। এই যে ঘরের ভিতরে দেখাবেন গাভী আপনার বাচ্চা দেওয়ার শুরু থেকে, মানে বাচ্চা জন্মানোর পর থেকে কত লিটার করে দুধ? 4 মাস পর্যন্ত। 4 মাস পর্যন্ত 15-16 লিটার, 17-18 এরকম। সবটাই তো একরকম হয় না। জি, 15 হয়, 16 হয়, 18 হয়, এরকম হয় 4 মাস পর্যন্ত। তারপরে যখন গরু গাভিন হয়ে যায় তখন দুধ কমে আসে। এখন তো দুধ বেশি একটা হয় না, এখন 4 কেজি, 5 কেজি, 3 কেজি এরকম একটা গরু হচ্ছে। আপনাদের খামারে গাভী আছে কতগুলো? গাভী 30টার মতন আছে। 30টা। আর আড়িয়া আছে, এখন আড়িয়া আছে প্রায় 16টার মতো। এগুলো কি সব 4টে বিক্রি করব? এগুলোর প্রাইস কত? যে 4টে বিক্রি করবেন এর প্রাইস কেমন, মানে কেমন দাম? হ্যাঁ, কেমন দামে বিক্রি করবেন? এইগুলো ধরেন 2.5 লাখ 3 লাখের মতো। 2.5 লাখ 3 লাখের আইডিয়া? আচ্ছা, হ্যাঁ, 4টে আছে। 4টা আছে। আচ্ছা, আর বর্তমানে গাভী আছে 30টা। বাচ্চা আছে কতগুলো? বাচ্চা ধরেন গোড়া 20 কবে। সব মিলে কতগুলো গরু আছে এখন? সব মিলে 52-53টা আছে। আচ্ছা, আপনাদের খামারে প্রথম যে গরু সংযোজন করেন তখন কতগুলা গরু ছিল খামারে? ও, তখন 6টা গরু ছিল। মানে 6টা গরু দিয়ে খামারের যাত্রা, তাই? হ্যাঁ, 6টা গরু দিয়ে শুরু করছি। তারপরে 3টে কিনছি, এই দিয়া আল্লাহ এই পর্যন্ত দিয়েছে। আপনাদের খামারে প্রথমত কয়টা? 6টা গরু ছিল, তাই তো? 6টা, তারপর 3টে কিনছি। এখন আপনাদের মূলত বিষয়টা হচ্ছে আপনাদের ইনভেস্ট ছিল কত? 2 লাখ 2.5 লাখ করে কিনছি তো গরু। তাতে 9টা গরুই ধরেন, তাতে 9টা গরুতেই 9 দুগুণে 18, ওই 30 লাখের মতো ধরেন। এখন 30 লাখ টাকা ইনভেস্ট করে এখন আপনাদের কত আছে এখানে? এখন 1 কোটি টাকার উপরে আছে গরু। আপনার খামারে এই পর্যন্ত কতগুলো গরু বিক্রি করছেন? ধরেন 12-14টার মতো। 14টা গরুতে আনুমানিক? তো দেশি গরু, বুঝছেন, ওটা দেশি গরু ছিল তাই। আচ্ছা আচ্ছা, এতে কত বিক্রি নামছে? ধরেন 18 লাখটার মতো। আচ্ছা, 18 লাখ টাকার গরু বিক্রি করা হয়েছে। সচিন ভাই, বলেন। আপনি যে খামার শুরু করছেন এবং আপনার এই খামারের অভিজ্ঞতা থেকে আমাদের দেশে বেকার শিক্ষিত যুবকরা ঘুরে বেড়াচ্ছে পড়ালেখা শিখে, তারা ভালো কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারতেছে না। তো আপনার এই অভিজ্ঞতার আলো থেকে আপনি বেকার যুবকদের গরু পালন সম্পর্কে কি বলবেন? শোনেন, এখন যারা শিক্ষিত মানুষ তারা এই লাইনে তো আসতে চায় না, বুঝছেন? এই লাইনে তারা আসতে চায় না। এ হলো ধরেন, এই যে ঘরটা পরিষ্কার করছি, আবার পায়খানা করছে, আবার ফেলে দিবে। এই দেখা যায় যে আমি গোসল করে আইছি, বালোটা লুঙ্গি পরে বালোটা জামা গায়ে দিয়ে ঢুকছি, কেন গোবর করে দিল।
এই জন্য যারা তো শিক্ষিত তারা এদের ভিতরে আসতে চায় না, বুঝছেন। আমি যা দেখি এনে তো অনেক লোকজন আসে না, আমি বাড়ি 2টে গরু পালি। আমার সেই 2টে গরুর থেকে আমি 2টে ছেলে মেয়ে লেখাপড়া করাইছি। তারপরে সেই 2টে গরুতেই আল্লাহর রহমতে আমার অনেক কিছু দেশে, অনেক আমার সব কিছু, আমার ঘর দরজা সব কিছু হয়েছে আল্লাহর রহমতে। আমাদের সাথে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। এত সময় আপনার খামার ঘুরে দেখলাম, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। আপনিও ভালো থাকেন। সুপ্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্ত। ধন্যবাদ মডার্ন ফার্ম বিডির সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।